হতে আশার এলো আমার মনে। কোন সে কবির ছন্দ বাজে ঝড়ো ঝড়ো বরিশনে, যে মিলনের মালাগুলি ধুলায় মিশে হলো ধুলি, গন্ধ তারি ভেসে আসে আজি সজল সমীরণে। আজ পয়লা আষাঢ়। আজ বৃষ্টির জন্মতিথি, প্রেমের জন্মলগ্ন, বিরহেরও জন্মকাল। যদি আজ কবিতারও জন্মদিন হয়, অনেকে বলবেন প্রতিদিন প্রতি মুহূর্তেই তো জন্ম হচ্ছে সহস্র কবিতার। তবু মহাকবি কালিদাস থেকে কবিগুরু রবীন্দ্রনাথ কাব্য সাধনায় এই দিনটিকে দিয়েছেন অন্য স্বীকৃতি। তাই আষাঢ় শুধু বৃষ্টির নয়, শুধুই প্রেমের নয়, শুধু বিরহেরও নয়, আষাঢ় কবিতার, কবিতা যাপনের। দেশভাগের মতো আমরাও একদিন অকস্মাৎ ভাগ হয়ে গেলাম। দু আধখানা রাস্তার পাশে আমরা দুটিতে তড়িদাহত সাপের মতো পড়ে রইলাম, অর্ধনিমিলিত তন্দ্রাতুর। আমাদের মাঝখানে এখন তার কাটার লম্বা বেড়া, কেউ দেখবার নেই। দুটি জনাকীর্ণ জীবন যেন রাতারাতি পাল্টে গেল। এখন আমাদের অঙ্ক, ভূগোল, ভাষা, বিজ্ঞান, ইতিহাস, চিত্রকলা কেউ হাটকে দেখবে না। গান আসে না, সুর আসে না, স্পন্দন জাগে না কোথাও। এখন আর দুজনের একসঙ্গে শ্বাস পড়ে না। মর্মরিত হাড়ের ভিতর হুহু করে ওঠে না বনের বাতাস। দিনের পর দিন ময়লা জমতে থাকে, বাষ্প জমতে থাকে, কাকড় জমতে থাকে, শুকনো রুখু মাটি জমতে থাকে। পাথরে পাথরে ভারী হয়ে যায় আমাদের নিবিড় চলাচল। এখন আমাদের দুজনকেই নিরাশ্রয় চোরের মতো দেখাচ্ছে। হাত জোর, মাথা নিচু, পিঠে কালশিটে, সর্বাঙ্গে চাবুক। কে আমাদের হয়ে কথা বলবে? এখন আর আমাদের আকাশে সংকেত দেখতে পাই না, মাঠে ঘাটে দেখতে পাই না সেই তুমুল ইশারা। একটু একটু করে শেষ হয়ে গেল আমাদের পর্যটন, ফুরিয়ে গেল আমাদের সদা জাগ্রত আত্মার ছটফটানি। দেশ ভেঙে যাওয়ার মতো আমরাও দুটিতে অকস্মাৎ দু টুকরো হয়ে ভেঙে গেলাম। দুজনের মাঝখানে এখন একটা প্রকাণ্ড সেতু দাঁড়িয়ে আছে। ঝমঝম করে কতকালের মরা রেলগাড়ি যায়। শকুনের মতো ধেয়ে আসে একটা গর্জমান উড়োজাহাজ। আমাদের ভিত কেঁপে ওঠে, আলগা হয়ে যায় মনের জানলা। কথা বলবার আগেই শেষ হয়ে গেছে আমাদের কথা। অপমান আমাদের তাড়া করছে, অশ্রু আমাদের ভয় দেখাচ্ছে। একটা ভাঙা রাস্তার দুপাশে সর্বনাশ বুকে চেপে আমরা দুজনে শুয়ে আছি। কত জীবনের চমৎকার শোয়া আমাদের দুজনের মুখে পড়ছে। একটা অর্ধবৃত্তাকার চাঁদের ছায়া, নীল ঢেউ খেলানো নিরুত্তেজ, ঝাপসা, ঘোলাটে, স্পন্দমান। এই কণ্ঠের সাথে আমরা সকলেই পরিচিত। আষাঢ়স্য প্রথম দিবসে কবিতা যাপনের এই আয়োজনে প্রথম নিবেদন শ্রদ্ধেয় কবি শ্যামল কান্তি দাশের কবিতা। শুনব
শ্যামলকান্তি দাশের দ্বিতীয় কবিতা। কান্না দিয়ে লেখা। আমি যেদিন মারা গেলাম সেদিনের কথা খুব মনে পড়ছে। আমার চোয়ারে হতকুচ্ছিত ধ্বংস শরীরের দিকে তাকিয়ে পিশাচীর মতো তুমি অনেকক্ষণ ধরে হাউমাউ করে কাঁদলে, হাত পা ছড়িয়ে কাঁদলে, গলা ফুলিয়ে কাঁদলে, বুক ভিজিয়ে পাড়া মাথায় করে দানবীর মতো কাঁদলে। সেদিনের প্রতিটি কান্না অশ্রু ছিল কিনা, অশ্রুর মতো স্ফটিক ছিল কিনা এখন মনে করবার চেষ্টা করছি। কাঁদতে কাঁদতে চারপাশে এত কান্না জমা হলো যে আমি ভেসে গেলাম, ভেসেই গেলাম। আমার কুল কিনারাহীন ভেসে যাওয়া নিয়ে 100 বছর পরে যে বইটি বেরোলো, রৌদ্র ছায়ায় আটকানো সে বইটার নাম কান্না দিয়ে লেখা। বইয়ের পাতাগুলো আলগা আর নিস্তড়িত, অক্ষরগুলো বিপজ্জনক আর বরফ জড়ানো। অনেক কলহ বিবাদের পর, রক্তপাত আর হাতাহাতির শেষে বইটা কি শেষ পর্যন্ত তোমাকেই উৎসর্গ করেছিলাম। সেই ত্রেতা যুগের কথা তো। দাঁড়াও একবার মনে করে দেখি। যত শুনি ততই খিদে পারে। কবিতার বরপুত্র শ্যামলকান্তি দাশ। চাঁদের লেখা, সূর্যের লেখা নিয়ে যিনি অপরূপা রমণী আঁকেন কাব্যে, আষাঢ় তার সমগ্র বর্ষা নিয়ে তার সাথেই বসত করে, অথবা পড়শি হতে চেয়ে চোরের মতো শীত কাটে। আবারও শ্যামলকান্তি দাশের কবিতা। একটি দুটি লোক, রাত্রি বকের মতো ধ্যান, মাছি তাড়ায় একটি দুটি লোক। ঠোঁটের খাজে অনুবাদের ছায়া, এবার কিছু ঘুমের কথা হোক। সামনে মরা গাছের ঠ্যাঙা মাথা, লাগে লাগুক ঠান্ডা ভিজে হাওয়া। জানলা ভেঙে দেখুক কোনো চোর, একটি দুটি লোকের ভেসে যাওয়া। কান্তাং থিরিতু খায়াতি সংকেতাং সা অভিসারিকা। মেঘ যাবিনী অতি ঘন আন্ধিয়ার, ওইছে সময়ে ধ্বনি করু অভিসার। এমন মেঘলা দিনে অভিসারিকার অঙ্গ ছুঁয়ে সঙ্গে চলেছে সখী বৃষ্টি। অভিসারিকা। গোপন প্রেমের ডাকে ভিজেছে বাসনা, আভরণ আবরণ কপালের লেখা। টাপুর টুপুর শব্দে স্নিগ্ধ বসনার, ফুটে ওঠে চতুর্দিকে শরীরের রেখা। কে ভাসে যমুনা তীরে সরোবরময়ী, আলোর তরঙ্গ জুড়ে সুন্দরের ঢেউ। শরীরী লাবণ্যলতা এঘোর বর্ষায়, শুনশান অভিসার, পথে নেই কেউ। অনন্তকালের নারী উথাল পাতাল, বৃষ্টি দিনে উড়ন্তের পিছে পড়ে ঘর। যুগে যুগে পৃথিবীর সাঁতার স্বজন, ভিজছে সুন্দরী সেই সহস্র বছর। আড়াল শাসন তোর মন মেলাতেই, এসেছে ঝাঁকের জল তোকে ভেজাতেই। নমস্কার। আষাঢ় মানে মেঘ, মেঘ মানে বৃষ্টি, আর বৃষ্টির সঙ্গে এসে জোটে বৃষ্টি বান্ধবী প্রেম। সব মেঘ যেমন বৃষ্টি ঝরাতে পারে না, সব প্রেম পায় না স্বীকৃতি। ফেলে আসা দিনের স্মৃতিরা যখন অবসরের সঙ্গী হয়ে ওঠে, হৃদয়ে আকাশে তখন ঘন কালো মেঘ দৃষ্টি ঝাপসা করে দেয়। কবিতায়
কবি মৃণাল কান্তি দাস। ফিরিয়ে দেবে তুচ্ছতাও। তোমার ছিল পাকপাখালি, তোমার ছিল বৃষ্টি দিন, আমার ছিল শূন্যতাকে আঁকড়ে ধরা রেল লাইন। তোমার ছিল রোদ ফুরলে অমৃতাদির গানের ক্লাস, আমার ছিল ছোট্ট দোকান, 3টে চাকে 4টে গ্লাস। তোমার ছিল কদমতলা, কৃষ্ণ ছিল বাঁশির সুর, আমার ছিল দিনের শেষে সেই পুরনো অবুঝপুর। তোমার ছিল মেঘের কাছে নীলকালিতে সবুজ খাম, আমার ছিল অন্ধকারে স্বপ্ন দেখা পায়নি দাম। তোমার ছিল সকালবেলা সন্ধ্যাবেলা বন্ধুদল, আমার ছিল নদীর কাছে বিরতিহীন ছলাচ্ছল। তোমার ছিল কু শুনলেই একটি ছুটে মাঠের পার, আমার ছিল ছন্ন ছাড়া আয়না ভাঙা মুখ দেখার। তোমার ছিল গানের খাতা অন্তরা ও সঞ্চারীর, আমার ছিল চোখ দুটিতে হয়তো স্মৃতি কি অস্থির। তোমার ছিল আকাশ শুধু কষ্ট ফাঁকি নেই কোথাও, ফিরিয়ে দেবে ধুলোয় ঘাসে জমিয়ে রাখা তুচ্ছতাও। নদীর বুকে বৃষ্টি পড়ে, জোয়ার এলো জলে, আকাশ ভরা মেঘের ভারে বিদ্যুতের ব্যথা গুমড়ে উঠে জানায় শুধু অবোধ আকুলতা। তবু আশার তো শুধু কালিদাস বা রবীন্দ্রনাথেই আটকে থাকে না। গ্রামের মাঠ ঘাট মাটির বাড়ি ঘরের চালে সে অন্য গল্প। কবিতা পড়বেন কবি অমিত চক্রবর্তী। আষাঢ়, তোমার আষাঢ় সে তো কালিদাস, মেঘদূত বিশেষত, শাপগ্রস্ত প্রবাস তপ্ত যক্ষ বিকার যত। আহাসে প্রেমিক বিরহ কাতর এতটাই আনমনা, মেঘের পা ধরে বার্তা পাঠায় ভাবো দেখি কল্পনা। আমার আশার অন্য সে স্মৃতি, গ্রামের মাটির ঘরে বাদল লাগলে কেঁচো আর বিছে চাল থেকে জল পড়ে। জামবাটি পেতে কাঁচা মেঝে বাঁচে বৃষ্টি উনুনে কাঠে, আজাতে ঘষছে সর্ষের তেল লণ্ঠন নেভে ছাটে। তবুও মেঘের মন্ত্র আবেগ ছিল কি আধার খামে, তাই কি এমন এলোমেলো মন যখন বৃষ্টি নামে। দ্বিতীয় কবিতা, একটি ফোন কলের পর। একাকিত্ব যেন কোনো গন্ডার অন্ধকার, এদিক ওদিক ছুটি তবু চোখে আলো নেই। মুখ খুলি হেথা হোথা তবু মনে হাওয়া নেই। বিরহের বন জুড়ে শ্বাসরোধী অন্ধকার। তারপর টেলিফোনে যেই না তোমার শুধু দুটো কথা শোনা, যেই না তোমাকে শুধু দুটো কথা বলা, বুক জুড়ে কি তুফান আলো আর হাওয়ার। মনের জঙ্গল জুড়ে শ্যাতা যত অন্ধকার, হাতির পালের মতো উঁচু উঁচু অন্ধকার, নিমেষে উধাও। এরই নাম প্রেম বুঝি, এই আলো হাওয়া, 7 নদী দূরে থেকে তবু কিছু পাওয়া। হঠাৎ করেই ভাবতে বসি মুষলধারে বৃষ্টি হবে, শুকিয়ে যাওয়া আমার শহর আবার বসে ভিজবে কবে। কবে আবার বৃষ্টি হবে, ভীষণ রকম বৃষ্টি হবে। ধ্বংস হওয়া সব কিছুতে নতুন টানের সৃষ্টি হবে। বৃষ্টিবেলার গল্প ছন্দে বেঁধে শোনাবেন পাপিয়া বর্মন। বৃষ্টি এলো, মেঘে মেঘে খুব বেলা পড়ে এলো বুঝি।
বৃষ্টিরা আর খেলতে ডাকে না মাঠে। চোখের দুকোণে জমে ওঠা ধুলো বালি, তোলা জলে সাপ করতে বিকেল কাটে। এই তো সেদিন পায়ের নুপুর খুলে আঙুলের চাপে ভেজা পথে এঁকে ক্ষত, বৃষ্টি আড়ালে কান্নাকে ধুয়ে রেখে মল্লারে বাজা মনের তন্ত্রী যত। পুবের হাওয়ায় মালতী লতার গান, হারমোনিয়ামে সুর খুঁজবার ছুতো। দস্যি বৃষ্টি ঠিক স্কুল বেলা, অগোছালো শাড়ি আঁচল ভিজিয়ে দিত। অথবা ছাদের কার্নিশে বাড়া বট, মেঘলা দিনের মন খারাপের চাপে কিশোরী চোখের অবুঝ বৃষ্টি নিয়ে বেড়ে উঠবার তিক্তির ভয়ে কাঁপে। বৃষ্টি জানতো কি চাই মেয়েটা রোজ, মেয়েটা নিজেও জানতো না খুব ভালো। টিপ টিপ জলে ভিজতো মেয়ের বুক, তারপরে সেই বৃষ্টি শেষের আলো। কখন যে সব মেঘগুলো হলো বড়, কখন বৃষ্টি নাচতেও গেল ভুলে। আকাশের ডাক, পাতাদের কানাকানি, ভাঁজে ভাঁজ করে দেরাজেই রাখা তুলে। তবুও কেন যে আবার আষাঢ় এলো, সঙ্গে এনেছে কাজ পালানোর ডাক। মেঘগুলো সব উড়ব উড়ব করে, কানে কানে বলে আজ সব পড়ে থাক। তাই ফেলে রাখি ব্যস্ত গৃহস্থালি, মাটিতে লুটাক নিপাট জীবন খানা। ও বৃষ্টি সই, একটু দাঁড়া না ভাই, এই দেখ খুঁজে পেয়েছি হারানো ডানা। মিথ্যেবাদী মেঘেদের গল্পও লিখে রাখে প্রাবন্ধিক বর্ষা। চটুল প্রেমের বদলে কবির কলমে উঠে আসে ধোঁয়া, নিতান্তই গ্রামীণ টানাপোড়েন। কবিতায় সুপ্রভাত মুখোপাধ্যায়। মেঘ কিছুই হয়নি যদি চারিদিকে মেঘ বৃষ্টি রাত, ঘর টেনে টুনে শোয়া নীরব গাছের কিছু হাত। আমাদের ছিল আছে হয়েছে যা হবে কোনোদিন, রাঙালি বাজনা যেতে নদী পার টেনেছে এমনই। সমস্ত জলের চোখে হইচই লাগিয়ে সেই দিন আমাদের শুরু হয়, যা হওয়ার তাই হবে ঠিক। রাস্তাকে ঘুরিয়ে একা টিকে থাকা দায়ী মনে হয়, এমন পটুয়া মন কাঠ বিড়ালির পায়ে চুপ। যতদূর যেতে হয় সময়ের হিসেব তো নেই, জীবন ভাসিয়ে মেঘ উঠছে তো আর উঠছেই। পিঙ্গল বিহ্বল ব্যথিত নভতল, কই গো কই মেঘ উদয় হও। সন্ধ্যার তন্দ্রার মূরতি ধরি আজ, মন্ত্র মন্থর বচন কও। বাতাসের ডাকে যে মেঘ বৃষ্টির বার্তা আসে আমাদের ঘরে, যে মেঘের প্রেমে কবি লিখতে পারেন এক পৃথিবী, সেই মেঘ তার সাধনার ধন। কবিতায় মেঘ তিয়াসী কবি তপন গোস্বামী। নমস্কার। কবিতার নাম তিয়াস। আমি তখন মেঘের দলে বাজনা বাজাই কষ্ট হলে, আমি তখন করাত কলে
কাঠগুঁড়ো হই পয়সা পেলে। মেঘের খেলা দেখবে বলে তোমরা হাঁটো কয়েক মাইল, আমি তখন তোমার ঘরে গুছিয়ে রাখি মেঘের ফাইল। ইচ্ছে কুসুম মনের পারে রুমাল পেতে ভিক্ষে করে, জবা কুসুম একটু দূরে বেলির জন্য বাজার সারে। সন্ধেবেলা আমরা দুভাই খাতায় লিখি বংশলিপি, জানলেও কি বলবো নাকি রাজার মেয়ে আস্ত খেপি। রাত বিরেতে ঘুমের ভেতর একটু আধটু বৃষ্টি পড়ে, বাইরে তখন মেঘগর্জন, পাশ ফিরছি অল্প জ্বরে। পুরনো ইট চুনসুরকি ভিজছে দূরে খড়ের গাদা, একলা ভেজে কবির খাতা, খাতা এখন নিপাট সাদা। আয় বৃষ্টি এদিকে আয়, চালাক চতুর গম্ভীরা গান, গল্প জমে দই হয়ে যায়, দইয়ের ভেতর মুলতুবি টান। বিকেল হলে তিনি আসেন, মেঘ সরে যায় দক্ষিণ কোণে, হ্যারিকেনের আলোর নিচে মেয়েরা তার আসন বনে। কি করব আর কি করব না, তুমি বললে মানব শোনা। তবে কিসের মেঘগর্জন, তবে কিসের আলোচনা। ভাদু গাইছি টুসু গাইছি, তুমি বললে মাফও চাইছি। ধুলোর সঙ্গে ধুলো হয়ে 100 বছর গড়গড়াচ্ছি, তবু তোমার লেজুর বাতাস এক ফোঁটা চুল ভেজাচ্ছে না। মেঘের দেশে মেঘ মেয়েটির চানের দিন তো হাতে গোনা। মেঘ বৃষ্টি ছায়ার ভেতর আমরা আছি, আমরা জানি ওরা সবাই দেখছে আমায়, দেখছে আমার গতরখানি। অনেক খরা দুপুর বেলা, অনেকগুলো মারের দাগ, কেউ দেখে না শরীর জুড়ে কতটা রাগ, কত সোহাগ এখনো অবশিষ্ট আছে ছাল ছাড়ানো গাছের ডালে। আদমরা মেঘ লুকিয়ে থাকে, টুকটুকি দেয় শেষ বিকেলে। এবার মেঘের সমাপ্তি গান, গান শোনা যায় দূরে দূরে। হাটের মানুষ ঘাট ছাড়িয়ে অন্ন বস্ত্র জোগাড় করে, কিন্তু যাদের বীজ ধান নেই, ব্যবস্থা নেই কাস্তে কোদাল, তাদের জন্য বরাদ্দ হোক মাটির ঘর আর সরকারি চাল। মেঘের আছে মেঘই দেবে, তোমরা কেবল ব্যবস্থাপক। গরিব গুডব সবার ঘরে, এবার তবে বৃষ্টি হোক। নমস্কার। বৃষ্টি এসে ভাসিয়ে নিয়েছে সব, তবু কোনো মন খারাপই বর্ষা বিকেলে পুরনো সেই অবয়ব ফিরে ফিরে আসে। অগোচরে থাকা ছিটে ফোটা প্রেম উকি দেয় খোলা জানলায়। নমস্কার, আমি অতনু বর্মন বলছি। আজ পয়লা আষাঢ়, আষাঢ়স্য প্রথম দিবসে একটি প্রেমের কবিতা আপনাদের সামনে আমি শোনাচ্ছি। কবিতাটির নাম এমনই বরষা। রাত্রি ভোর টিনের চালে গভীর যুগলবন্দি, নিরুচ্ছ্বাস ভালোবেসেছি পুরনো অভ্যাসে। মেঘ করলেই চিরকালীন নিয়ম মেনে যেমন মিত্তিরদের ঘর জামাইটা ইলিশ নিয়ে আসে, জীবনভর তবুও এক টাপুর টুপুর রাত, ঝলসে ওঠা বিদ্যুতের সঙ্গে জলের ছাটে, বৃষ্টি নাকি চোখের জলে কাজল ধুয়ে নেওয়া। বৈষ্ণবীকে আর দেখিনি সমস্ত তল্লাটে, সাংকেতিক বৃষ্টি আসে এখনো ঘুম চোখে। হরিচন্দন হরিচন্দন, কানে দিয়েছ মন্ত্র নাকি বিষ? নিরুচ্ছ্বাস রাত্রিভোর বৃষ্টি পড়ে আর, গানের বুকে সুর লেগে যায় ধানের বুকে শীষ। আঁচলে মেঘ নিয়ে বসে আছে অনন্ত আকাশ, হাত ছোঁয়া দূরে যদি হতো বসবাস।
কবিতায় শ্রীপর্ণা গঙ্গোপাধ্যায়। বৃষ্টি। পিঁড়ি পেতে বসে আছি, তুমি এসে বসলে যখন, দেখো লালনহীন কিশোরীর মতো শুকিয়েছে দুর্বা ঘাস, আম জাম জারুলের বন, তাদের ভিজিয়ে দিন। শানিত শব্দ জালে ক্লান্ত শ্রবণ, চিরপরিচিত সে মল্লার চায়। খররোদে ফেটে যাওয়া মাটি আর মানব হৃদয় পিঁড়ি পেতে বসে আছে অনাদি অনন্তকাল, মেঘরাগ ছোঁয়ার আশায়। সবকিছু দারুণ সংযমী, গোপনে তবু লালিত হয় দুঃসাহসী মেঘ, বৃষ্টি হয়ে নামে আষাঢ়ে দোলায়। শুনব কবি সমরেশ মণ্ডলের কবিতা। কবিতার নাম এক আঁধার ঘুমের পর। মেয়েটির বুকে ছিল অনেক বাতাস, চোখে ছিল অনেক আলো, চুলের ভেতর চাঁদের অন্ধকার পিঠ, চমৎকার ত্বকের নিচে প্রবাহিত তড়িৎ। সে আমার মা নয়, মেয়ে নয়, বোন নয়, বন্ধুও নয়। খোলা মেঘের নিচে প্রয়াসিত উদ্বসী, স্বল্প বাসে তার নিবিড় দেহ বল্লরী, ভাঁজে ভাঁজে শিল্প সফলতা, নিপাট শ্বেত চাদরে কবিতার প্রশ্রয় লেখা। কিভাবে যেন আঙ্গুলের ছোঁয়ায় আমার ঘরে বাসা বেঁধেছিল। 730 দিন পর মগ্ন শীত ঘুম কাটিয়ে একদিন জেগে উঠে ইস্পাতের মতো ধারালো আলো ঢেলে বসল বুকের ভিতর। খুলে নিল একটি একটি করে সব চাবি, সব দরজার সঠিক খিল। তারপর স্নেহনীল দুর্লভ কোন থেকে ইথারে ভাসালো ভেলা। কখনো খোলা শরীরের ভাঁজে লিখতে ইচ্ছে করেনি কবিতা চর্চার দীর্ঘ সমগ্রে। খুব ধীরে ধীরে তার ছবি ঘরে যায়, পা টিপে টিপে উঁকি দিই শরীরের রকমারি খাঁজে। কবিতা মেয়েটির বুকে পড়েছে অনেক আলো, চোখে অনেক বাতাস, চুলে প্রবাহিত রিত, চমৎকার চামড়ার জ্যোৎস্নায় অপ্রয়াসিত উদ্বসী। শেষ রাত্রে বন্ধ করি ফেসবুক, ড্রয়ার থেকে বের করি বোতাম টেপা পুরনো মোবাইল, চার্জে বসাই। এক আঁধার ঘুমের পর প্রকাশ্য আলোয় রানু, কেবল তোমারই কণ্ঠস্বর শুনতে চায়। তারপরে কেটে গেছে যুগ, বুঝে গেছে মাটি ধীরে ধীরে বৃষ্টিরা মেঘের অসুখ। নমস্কার, আমি ব্রততী রায়। আমার কবিতা আষাঢ় মাস। যতবার আমি তোমার কাছে এসে ছেড়েছি আমার জমানো দীর্ঘশ্বাস, তখনই মেঘ কাজল কালো হয়ে জানিয়ে গেছে আজকে আষাঢ় মাস। নিয়ম মেনে ঝরেছে প্রবল ধারা, ভিজেছি আমি আমার যত ক্ষত। তুমি দিয়ে গেছো প্রতিটি ফোঁটার সাথে যন্ত্রণা ভরা সুখের স্মৃতি কত।
এখন আমার টিকে থাকার যাপন। মেঘের ফোঁটায় ঢালছে সর্বনাশ। ইচ্ছে মৃত্যু সে তো আমার নয়, আমার যে আছে অবুঝ আশার মাস। নমস্কার। যে কবির মন জুড়ে মেঘের আবেগ, তারই কলমের ধারে ধরা দেয় মেঘ। কবিতা শুনব সুমন ঘোষের কলমে। ট্রেকিং। আয়ত মেঘ দুপুর পরিহিতা, ঘন কাজল নেমেছে বদনামে। ইচ্ছে ঘটে গেছে বলেই পিতা, ধৃতার কোনো জমির আলে থামে। সেখান থেকে মেঘের ফুটো দেখে কি খড়কুটো বইছে পতঙ্গেরা। দুপুর যখন খর্ব একে একে, দাঁড়ালো মন গুল্ম দিয়ে ঘেরা। গুল্ম তটে কি ঘটে আনচান, ক্রিয়াপদের বিচিত্র সব ভাস। আয়ত মেঘ থমকে আছে স্নান, ব্যস্ত এত মেলেনি অবকাশ। যন্ত্র নাকি বাগানে দুর্গম, চিরহরিত মেঘের দেখা পেলে যাত্রাপথে পাহাড় বড় কম। ট্রেকিং তবু পিচ্ছিল তেলতেলে, খাবারও নেই নিখুঁত, অতএব ঘাস চিবিয়ে যাচ্ছে এই সেনা। তুমিও এমন লাজুক কামদেব, এক দেখাতে চিনতে পারলে না। নমস্কার। আশার ছাড়া সাহিত্য ভাবাই যায় না। কবির কবিতায়, শিল্পীর সুরে, তুলির টানে, নকশি কাঁথার ফোড়ে ফোড়ে আশার ধ্যানমগ্ন বাউল সুখের বাঁশি। সেই বাঁশির সুরই এতক্ষণ ধ্যানস্থ রেখেছে আমাদের। সুরটি লেগে থাক, জীবন আরো কবিতাময় হয়ে উঠুক। আজকের কবিতা যাপনের শেষ নিবেদন, স্বাগত আশার। আকাশী দোয়াতে মেঘের পালকে মন ভাসিয়ে নিয়েছে ভাবনার খড়কুটো। দিনে দিনে প্রেম উদ্বায়ী কর্পূর, আশার নিয়েছে ফসলের ভার দুটো। হিসেব মেলে না পুরনো অঙ্কে ভুল, যেমনটি সেই বিনোদ স্যারের ক্লাসে। চাবুকের ঘায়ে অঙ্কিত অনুরাগ এনেছে আশার বৃষ্টির বিন্যাসে। সুখে বা দুঃখে গোপন অঙ্গীকার আকাশী আবেগে ঢেলে দেয় উষ্ণতা। ঠেলে গেছে কেউ আলগোছে উদাসীন, আষাঢ়ের ট্রেনে বেড়ে ওঠে সোমলতা। আষাঢ়ে আকাশে কুতূহলী হুল্লোড়, বাতাসের সাথে মেঘেদের কানাকানি। আসলে এখানে আষাঢ় 12টা মাস, পরনের শাড়ি মেঘ রঙা জামদানি। ফুল ফোটা কোনো বাসন্তী বৈকাল, মেঘাচ্ছন্ন পড়শি আষাঢ় মাসে। চিরবরষায় বানভাসী যৌবন, কদমের ঘ্রাণে তবুও আষাঢ় আসে। আসলে এখানে মেঘ মেঘ ঘরদোর, আসলে এখানে বৃষ্টি বৃষ্টি নেশা। আসলে এখানে শিল্পিত কোন্দল, শিল্পেই থাকে বার্ষিক মেলামেশা। তবুও এখানে নেই নেই সারাদিন, মাথার উপরে মাথা ভেজানোর ফুটো। আষাঢ় ফুরলে নতুন খড়ের চাল, স্বাগত আষাঢ় ফসল ফলাও দুটো।